আমি একজন খামারি, আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহমুদুল ইসলাম, FnF ফার্ম, চাষটাপলিহাট, যশোর। ভুটানি গরুটা আমার পরের অপশন। প্রথম অপশন ছিল তোতাপুরি ছাগল। তোতাপুরি ছাগলের প্রায় 4 বছর পরে আমি ভুটানি গরু শুরু করি আর কি। আগে তোতাপুরি ছাগল দিয়ে, তারপরে আপনার তোতাপুরি ছাগলে যখন সম্পূর্ণ হলাম সাকসেসফুল, তারপরে ভুটানি গরুর শখটা জাগলো, তখন ভুটানি গরু দিচ্ছি। আমার এইখানে সবই তোতাপুরি খামার, তোতাপুরি ছাগল। তো তোতাপুরি ছাগলের মধ্যে 2-3টে জাত আছে। যেমন আপনার তোতাপুরি ছাগল, এটা হচ্ছে আপনার টাইগার ছাপা বলে, অনেক সময় আর্মি ছাপা বলে। এই একটা ছাগল আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বড় একটা পাঠা, ওটাও আর্মি ছাপা। এটা জিবলা তোতাপুরি, এ একটা কোয়ালিটির আছে। এখানে 4-5টা কোয়ালিটি ছাগল, কিন্তু বাট সব মিলেই তোতাপুরি। তোতাপুরি ছাগল খামারে, অবশ্যই খামারে লাভজনক। যদি খামার আপনি সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, পরিচর্যা করতে পারেন, তাহলে খামারে লাভজনক। আমার এইখানে ধরেন আমার আছে 7টা ছাগল আছে। 7টা ছাগলের 8টা বাচ্চা। এই 8টা বাচ্চা প্রত্যেকটা পাঠার বাচ্চা হয়েছে। এই পাঠার বাচ্চাগুলো যদি আমি রাখতে পারি, তাহলে দেখা যাচ্ছে বড় যখন 1 বছর হবে, তা মিনিমাম 1 বছরে একটা পাঠার বাচ্চা আমি 50 থেকে 60 হাজার টাকা বিক্রি করতে পারবো একটা বাচ্চা। এগুলো বাংলাদেশের আগে পাওয়া যেত। তারপরে যখন কোয়ালিটি সম্পন্ন জিনিস, যখন আমি চিন্তা করলাম যে তোতাপুরি আছে কিন্তু কোয়ালিটি নেই, তখন এই কোয়ালিটি জানতে গেলে তখন আমাকে রাজস্থান থেকে সংগ্রহ করতে হয়েছে। আমার কাছে এইখানে 40টা মতো ছাগল আছে টোটাল খামারে। এইখানে কিছু আছে বিভিন্ন জায়গায় আলাদা আলাদা করে রাখছে। এগুলো মা ছাগল, যেহেতু মা ছাগল পাঠার কাছে রাখা যায় না, কিংবা অন্য জায়গায় খাসিদের সাথে রাখা যায় না, এই কারণে এইগুলো এক জায়গায় রেখে আছে। পরিকল্পনা আছে যে আগামীতে হয়তো বারবারি ছাগল কিংবা অন্য ছাগলগুলো, এইগুলো আমার ছিল। এইগুলো এখন আমার ওই খামারটা গত বছরে নষ্ট হয়েছে আমফানে প্লাস অন্যান্য কারণেই, এগুলো আমি পরে সেল করেছি। আগামীতে আছে আবার তোতাপুরি, গুজরি, সিরোহি, হরিয়ানা, বারবারি, এই ছাগলের আরেকটা খামার করার। মূলত তোতাপুরি আমার এখানে বললাম যে 7টা দাড়ি 8টা বাচ্চা। কেন? কোনটা 2টো দিচ্ছে, কোনটা 1টা দিচ্ছে। 2টোর সংখ্যা আমার এখানে বেশি। হ্যাঁ, 2টা সংখ্যা বেশি, মানে 3টে ছাগল 2টো করে দিচ্ছে, 6টা। আর 2টো দিচ্ছে 1টা করে, তাহলে 6 আর 2 8টা। আমরা 16 মাসে বছর হয়, 14 মাসে বছর হয়। আমি 14 মাসে বছর পাইছি। 14 মাসে বছর 2বার বাচ্চা হয়, মানে 2 মাস প্লাসে ডাকে, আর 140 দিনে আপনার বাচ্চা হয়। তাহলে এবারে 7 মাস প্লাস, তার 7 দুগুণে 14 মাস। একটা বাচ্চা ছাগল 1 বছর থেকে মানে 13-14 মাসের মধ্যে আবার এটা হিটে আসে। 14 মাস মতো সময় লাগে, 12 থেকে 14 মাস। তোতাপুরি ছাগলে আমরা প্রত্যেক দিন আমরা যা খাই, হয়তো 300 গ্রাম মতো টোটাল দানাদার খাবার একটা ছাগল খাই। তো এইবারে 300 গ্রাম ছাগল দানাদার খাবার খাই। যেমন আমি দেখেছি আপনার বুটের ভুসি, ভুট্টার গুঁড়ো, গমের ভুসি সব মিলে মিক্সারে একটা খাবার তৈরি করে এই খাবারটা দিই। আর কাঁঠাল পাতা দিই। কাঁঠাল পাতা ছাগলের জন্য সবচেয়ে বেস্ট খাবার কাঁঠাল পাতা। ন্যাচারাল একটা বলি, তোতাপুরি লাভজনক কেন ব্যবসা। একটা তোতাপুরি ছাগল যদি আপনি 50 থেকে 60 হাজার টাকা কেনেন, এর যদি 2টো বাচ্চা হয়, 2টো বাচ্চার আপনি বিক্রি করতে পারেন 1 লাখ টাকা। তাহলে যদি বছরে আপনার একটা ছাগল যদি বছরে আপনার যদি 10,000 টাকা 20,000 টাকাও খায়, তাহলে আপনি 2টা বাচ্চা তো পাচ্ছেন। 2টা বাচ্চার কত হচ্ছে? 50,000 টাকা করে হলে 1 লাখ টাকা, 40 হলে 80,000 টাকা। 20,000 টাকা মাইনাস করেন, তাও তো আপনার 60,000 টাকা। যদি খামার ব্যবস্থাপনায় আরও যদি ওষুধপত্র লাগে, তাহলে আরও 10,000 গেলে আপনি 50,000 টাকা বছরে পাবেন। এখন বিক্রি করবো না এই বাচ্চাগুলো, যেহেতু সব পাঠার বাচ্চা। আমি এই বাচ্চাগুলো বড় করে এগুলো আমি হয়তো বা 1-1.5 বছর পরে বিক্রি করবো। এখনও বাচ্চা বিক্রি করবো না, বড় করবো। আমি সুন্দর একটা প্রশ্ন করেছেন, সবাই আসে বলে যে নতুন খামারিরা লস খাচ্ছে, কী করবেন? দেখেন, খামার ব্যবস্থাপনায় ফার্স্টে আমি বলবো যে আপনার খামার ব্যবস্থাপনায় আগে আপনি জায়গা নির্ধারণ করবেন। যে জায়গায় ছাগল রাখলে আপনি শেড করবেন, সেই জায়গাটা নির্ধারণ করবেন। যোগাযোগ ব্যবস্থাটা ভালো করবেন। 2 হচ্ছে আপনার মল ত্যাগ বলেন, যেগুলোই পানি নিষ্কাশনের ব্যবস্থা করবেন। এই হলো খামার। আর রোগ প্রতিরোধের যেমন এখন একটা বাঁশবাগানের তলায় যদি একটা খামার করেন, সেখানে তো রোদ পড়বে না, কিছু করবে না। রোগ প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। আলো বাতাস যেগুলো হয় সেই জায়গাগুলো আপনার করবেন। সাধারণত দক্ষিণ দিকে মুখ করে আর উত্তর দিক খোলা করে যদি করেন, সবসময় দক্ষিণে বাতাস হলে বাতাসটা পাস হয়, খামারে বাতাসটা বেড়ে গেলে রোগ প্রতিরোধ ভালো হয়, প্রতিরোধ ব্যবস্থাটা ভালো হয়। স্থানটা, জি, যে স্থানে ঘর করবেন সেই স্থানটা ভালো হওয়া লাগবে, উঁচু হওয়া লাগবে, স্যাঁতস্যাঁতে জায়গা না হয়। মাচাই যদি করেন, তাহলে মাচাই 4.5 থেকে 5 ফিট উঁচু করবেন। যেহেতু কেন উঁচু করবেন, নিচে ময়লাটা পড়লে আপনি যে পরিষ্কার করতে পারেন, এই জন্য 4.5 থেকে 5 ফিট উঁচু করবেন। আর খাবার ব্যবস্থাটা না, খাবারে আমরা খালি ঘাস খাওয়ালেই হবে না। ঘাস খাওয়ালে ছাগলের হয়তো কৃমি হবে, আপনার 3 মাস পর কৃমির ডোজ দিতে হবে। সেই সাথে আপনার হচ্ছে জিঙ্ক, তারপরে সালফার বিভিন্ন আছে যেগুলো আপনার এদের জন্য হরমোন, এইগুলো বিভিন্ন এদের এই রোগ প্রতিরোধ ক্ষমতা, এগুলো ওদেরকে দিতে হবে, ওষুধগুলো দিতে হবে। আর 3 মাস পর পর যে আপনি কৃমির ডোজ দেবেন, কৃমির ডোজের 2 রকম আছে। একটা হচ্ছে কৃমির ট্যাবলেট আছে, আর যদি
কৃমির আপনার চামড়ায় যদি কোনো রোগ থেকে থাকে সেই ক্ষেত্রে আপনার এমেকটিন প্লাস বা তারপরে ভার্মিক অথবা ক্লোমেকটিন সি এইগুলো ব্যবহার করতে পারেন। আর ছাগলের আগে আপনার খুরা রোগ হতো না, ইদানিং আমাদের খুরা রোগ ছাগল হচ্ছে। পশুপালন অধিদপ্তর এরা ওই এফএমডি দিচ্ছে, সাথে পিপিআর ভ্যাকসিন প্রত্যেক 6 মাস পর পর আপনার বাধ্যতামূলক। না দিলে যদি খামারে পিপিআর লাগে তাহলে পুরা মড়ক লেগে যাবে, আপনার খামারের ছাগল বাঁচাতে পারবেন না। প্রত্যেক খামারের ভাইদের বলবো 3 মাস পর পর কৃমির ওষুধ দেবেন, 6 মাস পর পর পিপিআর ও এফএমডি দেবেন, তাহলে আপনার খামার ভালো থাকবে। সুস্থ সবল খামার করতে গেলে বাসস্থান ভালো জায়গায় করুন, খাবার ব্যবস্থাপনা ভালো করুন, পরিচর্যা করুন, ইনশাল্লাহ আপনার খামার ভালো হবে। দেখেন মাচায় ছাগল চালন পদ্ধতি থেকে ছাগল দেখছেন, ছাগল সব সময় এরা মল ত্যাগ করে, প্রস্রাব করে। যদি আপনার মেঝেতে হয় এই স্যাঁতস্যাঁতে ভাবটা থাকে, ওদের গায়ে লাগে। যদি আপনার মাচা হয় তাহলে মাচার থেকে ছাগলের ময়লাগুলো নিচে পড়ে যাবে, প্রস্রাবগুলো পড়বে, গায়ে লাগবে না, এরা সুন্দর থাকবে, ভালো থাকবে। আর হচ্ছে যেহেতু আপনার 4 থেকে 5 ফুট বলেছি আপনার মাচাটা করতে, এই কারণেই যে আপনার মল ত্যাগ যদি নিচে করে তাহলে গ্যাসটা আছে অথবা পরিষ্কার করতে আপনার সুবিধা হবে, এই কারণে উঁচু করে করার জন্য আপনার। আমি এই প্রতিবেদনে বলেছি যে আমাদের প্রত্যেকটা নবী রসুল কিন্তু ছাগল পালন করেছে, মেষ পালন। তা আমি মনে করি তারা যদি করে থাকে তাহলে নিশ্চয়ই আল্লাহর মধ্যে বরকত দেবে। তা আপনি যদি সেইভাবে পালন করেন, এদের পিছনে সময় দেন, অবশ্যই আপনার এখানে বরকত। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, নতুন নতুন খামারি ভাইরা আমার কাছে প্রশ্ন করেন কিংবা অনেকে আসেন যে ভাই আমি এটা খামার করব। আগে আমি তাদেরকে বলি শেড করেছেন, কিভাবে করেছেন? তখন তারা বলে এইভাবে করতেন। শেডটা ভালো করেন, খাবার ব্যবস্থাপনাটা ভালো করেন, তাহলে আপনার খামারে অবশ্যই লাভজনক হবে। মূল্যবান প্রশ্ন করেছেন যে কেন আপনার তুতাপুরি ছাগল আর দেশি ছাগল পালন করব। দেখেন আমি এখানে বলি যে আমার এখানে যে বাচ্চাগুলো আছে, দেশি ছাগলের যদি এই বাচ্চা হয়, একটা ছাগলের বাচ্চা আমি সর্বোচ্চ 1 বছরে বেচতে পারবো 6 থেকে 7,000 8,000 টাকা। কিন্তু এই সময় একই শ্রম, একই খাবার, একই জায়গায় আমি এই ছাগলগুলোই আমি 50,000 40,000 টাকা বিক্রি করতে পারছি এই বাচ্চা, তাহলে আমার লাভজনক না? এই জন্য আমরা তোতাপুরি ছাগল না, বড় জাতের উন্নত জাতের ছাগলের চাষটা করতে চাই, পালন করতে চাই। হয়তো উদ্যোক্তা কোনো একটা ট্রেনিংয়ের যদি অংশগ্রহণ করেন, সেই ট্রেনিং থেকেই আপনারা সার্টিফিকেট পেলে কর্মসংস্থান ব্যাংক আপনাদের লোন দেবে স্বল্প সুদে এবং খুব সহজ শর্তে। এই কথাটা আমি আগেও বলেছি, এখনও বলছি যে আপনার বেকারত্ব যারা আছেন তারা যদি অল্প জায়গায় খামার করতে চান, 2টা ছাগল 4টে ছাগল দিয়ে পোষেন, তাহলে আপনার এইটা থেকে একটা রেজাল্ট পাবেন এবং বেকার সমস্যা দূর হবে।